বাচ্চাদের সর্দি কাশি হিল করার ব্যাপারে দ্বিতীয় একটি টোটকা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। প্রথম যে টোটকাটা নিয়ে আলোচনা করেছিলাম সেটার ভিডিওটা যদি না দেখে থাকেন, সেটা লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পাবেন, দেখে নিতে পারেন। খুবই প্রয়োজনীয় একটি টোটকা। আজকে যে টোটকাটা নিয়ে আলোচনা করব সেটাও বাচ্চাদের সর্দি কাশি হিল করতে বা নিরাময় করতে সাহায্য করবে, এবং সেই টোটকাতে কি কি সামগ্রী ব্যবহার করা হবে, সেগুলো কি গুণাবলী, সেটা বাচ্চাদের সর্দি কাশি হিল করতে কিভাবে হেল্প করবে, ইমিউনিটি কিভাবে ইমপ্রুভ করাবে, কিভাবে টোটকাটা ব্যবহার করা হবে, এই সমস্ত যাবতীয় তথ্য নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করব টোটকাটা আপনাদের ডেইলি লাইফে খুব প্রয়োজনীয় একটি বিষয়, প্রয়োজনীয় একটি সামগ্রী হয়ে উঠবে। নমস্কার, আমি দেবান, দ্য বং প্যারেন্টিং এ স্বাগত। আজকে আমরা যে টোটকাটা নিয়ে আলোচনা করছি তার মূল উপাদান হলো তুলসী। তুলসী একটা ভেষজ উদ্ভিদ বা ঔষধি গাছ, আমরা সবাই জানি। গবেষণায় তুলসীর পাতায় ভিটামিন এ, সি এবং কে এর অস্তিত্ব কিন্তু পাওয়া গেছে, এবং এতে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট যেমনি ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, আয়রনের অস্তিত্বও পাওয়া গেছে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি অ্যালার্জিক অ্যান্ড অ্যান্টিটিউসিভ প্রপার্টি থাকার জন্য বাচ্চাদের সর্দি কাশি নিরাময় বিশেষ ভূমিকা পালন করে। আমাদের টোটকায় দ্বিতীয় যে সামগ্রীটা ব্যবহার হবে সেটা হচ্ছে মধু। মধু অনেক পারপাসে লাগে, এটা আমরা সবাই জানি, এবং এটা কোল্ড অ্যান্ড কাফ বা সর্দি কাশি নিরাময়েও এর একটা বিশেষ ভূমিকা আছে। তবে মধু ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম আছে যেগুলো আমি পরবর্তীকালেও বলবো। এক্ষুনি আমি একটা ছোট্ট নিয়ম বলে রাখতে চাই। মধু এমন একটা ইনগ্রেডিয়েন্ট বা এমন একটা খাদ্যদ্রব্য বা খাদ্য সামগ্রী যেটা ফুটন্ত বা খুব গরম কোনো খাবারের সঙ্গে যদি মেশানো হয় তাহলে সেটা কিন্তু টক্সিক বা বিষাক্ত হয়ে যায়। সেই জন্য হালকা গরম বা ঈষদুষ্ণ গরম বা নর্মাল টেম্পারেচারে থাকা কোনো খাদ্য সামগ্রীর সঙ্গে মেশালে এটার যে গুণাবলী সেটা সব থেকে ভালো কাজ করতে পারে, বা এটা সব থেকে ভালো কাজ করতে পারে। টোটকাটা কিভাবে তৈরি করব সেটা বলার আগে তুলসী গাছ সম্পর্কে আমি দু একটা কথা বলে রাখতে চাই। ভারত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জেনারেলি দুরকম তুলসী প্রধানত দেখা যায়। একটা হচ্ছে রাম তুলসী আর একটা হচ্ছে কৃষ্ণ তুলসী। রাম তুলসীটা একটু লাইট কালারের হয়, অর্থাৎ তুলসীর যে পাতাগুলো সেগুলোর কালারগুলো একটু হালকা গ্রিন কালারের হয় বা একটু সাদাটে হয়। আর কৃষ্ণ তুলসীর পাতার কালারগুলো একটু কালচে বা একটু বেগুনিচে বা একটু লালটে টাইপের হয়। ভেষজ মতে বা আয়ুর্বেদ মতে কৃষ্ণ তুলসীর মধ্যে গুণাবলী কিন্তু বেশি থাকে, কিন্তু এই কৃষ্ণ তুলসীকে যখন ব্যবহার করা হয় তখন শীতকালে 8টা বা 10টা ব্যবহার করা যায়, কিন্তু সেটাই গরমকালে 2টো বা 3টের বেশি ব্যবহার করা উচিত নয়, কারণ এই কৃষ্ণ তুলসী এতটাই হিট জেনারেট করে যেটা কিন্তু শরীরের সাইড এফেক্ট নিয়ে আসতে পারে। আমাদের বাড়িতে বেসিক্যালি রাম তুলসী অ্যাভেলেবেল ছিল, সেই জন্য আমরা রাম তুলসীটা ব্যবহার করেছি। আপনাদের ক্ষেত্রে যদি কৃষ্ণ তুলসী বাড়িতে অ্যাভেলেবেল থাকে সেটা ব্যবহার করতে পারেন, তবে শীতকালে 8টা 10টা করলেও কিন্তু গরমকালে 2টো 3টের বেশি করবেন না। আমরা যারা বাড়িতে তুলসী গাছ রাখি, অনেকের ক্ষেত্রেই দেখা যায় তুলসী গাছটা খুব তাড়াতাড়ি কয়েকদিন পরে নষ্ট হয়ে যাচ্ছে, যেটা আমাদেরই কিছু অভ্যেসের ফলে হয়ে থাকে। প্রথমত যারা গাছ রাখেন বাড়িতে তারা এটা খুব ভালো মতন জানেন, গাছে কিন্তু কোনো রকম পোকা ধরে না, আলাদা করে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু গাছটা শুকিয়ে যায়। যেটার প্রথম কারণ হচ্ছে গাছটা যখন একটু বড় হয় তখন উপরের দিকে কিছু ঝুড়ি তৈরি হয়, সেই ঝুড়িগুলোকে যদি কেটে না দেওয়া হয় তখন কিন্তু গাছটা শুকিয়ে যায়। আর দ্বিতীয়ত অনেকে গাছের গোড়ায় যে মাটিটা থাকে সেখানে ফুল বা ধূপ রাখেন বা গুজে দেন, যেটা কিন্তু গাছের গোড়াটাকে বা মূলটাকে ক্ষতিগ্রস্ত করে, যার জন্য কিন্তু গাছটা শুকিয়ে যায় বা গাছটা নষ্ট হয়ে যায়। আমরা যদি এই দুটো কাজ করি, অর্থাৎ ওপর থেকে ঝুড়িগুলো কেটে দিই এবং তলায় যদি ফুল বা ধূপ না রাখি বা গুজে না দিই, তাহলে কিন্তু গাছটা ঠিকঠাক থাকে। এবার আসি পথ্যটাকে কিভাবে তৈরি করা হবে। আমরা প্রথমে যেটা করেছি, গাছ থেকে বেশ কতগুলো প্রমাণ সাইজের বেশ বড় বড় যেগুলো ম্যাচিওর পাতা, বড় বড় পাতা, সেগুলোকে তুলে নিয়েছি এক এক করে। তুলে নিয়ে সেগুলোকে একটা পরিষ্কার পাত্রে জল রেখে সেটাতে ভালো করে পাতাগুলোকে কচলে কচলে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর সেটা আমাদের কাছে একটা লোহার হামানদিস্তে ছিল, বা যেটাকে পোখলা বলা হয় সেটা ছিল, সেটার মধ্যে পাতাগুলো রেখে ভালো করে থেতো করে নির্যাস বার করেছি।
এবার একটা পরিষ্কার পাত্রের মধ্যে ওই যে তুলসী পাতা থেতো করা সেগুলোর থেকে যে নির্যাসটা বেরোলো, থেতো করার ফলে যে হামানদিস্তের মধ্যে নির্যাসটা বেরোলো, সেই নির্যাসটা নিয়ে নিয়েছি। এই সময় একটা কাজ করতে হবে, একটা লোহার যে কোনো জিনিস যেটাকে ভালো করে গরম করে নিয়ে সেটা যে নির্যাসটা বেরোলো তার মধ্যে দিতে হবে। এটার উদ্দেশ্য একটাই, তুলসী গাছ বা তুলসী পাতা ইনফেক্টেড হয় না ঠিকই, কিন্তু অনেক সময় কি হয় এর মধ্যে আমাদের আশেপাশে যে মাইক্রোব গুলো ঘুরতে থাকে বা যে ইনফেকশনগুলো ঘুরতে থাকে সেগুলো তুলসী পাতার উপর অনেক সময় থাকে, যেটা কোনো ইনফেকশন করে না, কিন্তু এটা এই নির্যাসটা যদি আমরা খেয়ে নিই, ধোয়ার পরেও যদি নির্যাসটা খেয়ে নিই অনেক সময় যায় না। অনেক সময় লোহা গরম করে দিলে বলা হয় যে এই যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো নষ্ট হয়ে যায়। টেম্পারেচারটাও রাইজ করলো না, কিন্তু ওর মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া থেকেও থাকে সেটা নষ্ট হয়ে যাবে, কারণ তুলসীর যে নির্যাসটা সেটা অ্যাকচুয়ালি একটা র প্রোডাক্ট। আমাদের বাড়িতে যেটা আমরা করেছি সেটা হচ্ছে একটা লোহার ছুরি ছিল, সেই লোহার ছুরিটাকে ভালো করে গরম করে নিয়ে এই যে নির্যাসটা ছিল তার মধ্যে কিছুক্ষণ ধরে রেখেছিলাম, অল্প কিছু সময়ের জন্য। এবার অবশেষে ওই যে নির্যাসটা পরিষ্কার বাটিটার মধ্যে নিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে 1 চামচ মধু ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। মিশিয়ে নিয়ে যে মিশ্রণটা তৈরি হলো এটাই হচ্ছে আসল টোটকা। এবার প্রশ্ন আসছে যে এটা খাওয়াবো কিভাবে, তৈরি তো হয়ে গেল। জেনারেলি এটা নিয়ম হচ্ছে যখন বাচ্চার ঠান্ডা লাগার একদম প্রাইমারি স্টেজ, যখন বুঝছেন বা সকালবেলা উঠে দেখছেন যে কাশি হচ্ছে বা হাঁচি হচ্ছে বা একটু গাটা ছ্যাঁকছ্যাঁকে, সেই সময় এই নির্যাসটা তৈরি করে খালি পেটে বাসি মুখে খাওয়াবেন। বাসি মুখে খাওয়াবেন মানে হচ্ছে ব্রাশ করার আগে। দেখা গেছে যে ব্রাশ করার আগে, বাসি মুখ যেটাকে বলা হয়, ব্রাশ করার আগে বা জল খাওয়ার আগে যে স্যালাইভাটা ঘুম থেকে উঠে আমাদের মুখের মধ্যে থাকে বা যে লালাটা থাকে সেটার একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, যেটা সমেত যখন ওই নির্যাসটা আমাদের শরীরের ভেতরে যায় তখন সেটা অনেক বেশি উপকারী হয়ে দাঁড়ায়। সেই জন্য বাচ্চাদের যখন খাওয়াবেন তখন খালি পেটে ব্রাশ করার আগে বা মুখ ধোয়ানোর আগে এই নির্যাসটা খাইয়ে দেবেন। তারপরে আধ ঘন্টা কোনো জল খাওয়াবেন না, কোনো জল খাওয়ানো যাবে না। তারপরে আধ ঘন্টা বাদে জল টল কিছু খেয়ে তারপরে ব্রাশ করতে পারে। তবে হ্যাঁ, আমার মেয়ের ক্ষেত্রে যেটা করি সেটা হচ্ছে এই নির্যাসটার সঙ্গে অনেক সময় যদি একটু অল্প আদা থেতো করে অ্যাড করে দেওয়া যায় তবে বেশ অনেকটা উপকার পাওয়া যায়। তবে আমরা এইটার ফল একেবারেই খুব বাজে পেয়েছিলাম, কারণ ও একেবারেই খেতে পারতো না। প্রচণ্ড আদার যে টেস্টটা সেটা ওকে ইরিটেট করতো। তো আপনার বাচ্চা যদি আদার টেস্টটা নিতে পারে তাহলে অ্যাড করতে পারেন, নাহলে আদা ছেড়ে দেবেন। আদা ছাড়া শুধুমাত্র মধু এবং তুলসী বেটে যে রসটা যেভাবে বললাম সেইভাবে খাওয়াতে পারেন। আর মধু তুলসী পাতার যে নির্যাসটা খাওয়াচ্ছেন তারপরে এরকম হতে পারে আপনার বাচ্চার একটা বাজে রিয়াকশন হলো, যদি পসিবল হয় একটু গুড় বা বাতাসা যদি থাকে তারপরে একটু দিতে পারেন, তাহলে মুখের ভেতরের যে স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে আর জল খাওয়ারও দরকার হবে না। আশা করব যে পথ্যটা নিয়ে আমরা আলোচনা করলাম সেটা আপনাদের ক্ষেত্রে ফলপ্রসূ হবে, আপনারাও রেজাল্ট পাবেন আপনাদের সন্তানের ক্ষেত্রে ব্যবহার করে। আমাদের সন্তানের যখন ঠান্ডা লাগে তখন ইনিশিয়াল স্টেজে আমরা যে সমস্ত হোমমেড রেমেডিগুলো ব্যবহার করে উপকার পেয়েছি এবং স্টিল নাও ব্যবহার করি, সেইগুলো নিয়ে পরপর আমরা আলোচনা করব। নেক্সট আরেকটা ভিডিওতে এরকমই কিছু পথ্য এবং যেগুলো আপনাদের সন্তানের ক্ষেত্রে কাজে লাগবে সেরকমই কিছু প্রয়োজনীয় আলোচনা নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার।